সকাল সকাল ঘুঘু চলে এসেছে তার খাবার খেতে। ওই যে মা ওকে খাবার দিয়ে দিয়েছে, ও খাচ্ছে। মা আমাকেও খাবার দিয়েছে, আমিও বসে বসে খাচ্ছি। ওই যে ঘুঘু আবার যাচ্ছে পানি খাইতে, ওখানে ওর পানি রাখা। খাও খাও, পানি খাচ্ছি, মাশাআল্লাহ। খাও খাও মা, পানি খাও, পানি খাও মা, খাও খাও খাও। ওর পানি খাচ্ছি আর আমার পানি ওই যে আমি অলরেডি খেয়ে ফেলেছি।